কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। চৈতন্য নিতাইয়ের যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। মনুষ্যে রচিতে নারে ওইছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। চৈতন্য লীলামৃত সিন্ধু দুগ্ধাদি সমান, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। ভাগবতে কৃষ্ণ কথা ব্যাসের লেখনী যথা, তার মর্ম বৃন্দাবন জানি। শ্রীচৈতন্য ভাগবতে বর্ণে অনুরূপ মতে, গৌর কৃষ্ণে এক করি মানি। ভক্তগণ, আস্বাদন করছিলাম শ্রী শ্রী চৈতন্য ভাগবত। এর আগে আমি শ্রী শ্রী চৈতন্য ভাগবতের আদি খণ্ডের প্রথম অধ্যায় আপনাদের কাছে আস্বাদন করেছি। আজ আদি খণ্ডের দ্বিতীয় অধ্যায়, যেখানে শ্রী শ্রী গৌরচন্দ্রের জন্ম বর্ণন প্রসঙ্গে বর্ণনা করা আছে, তা আস্বাদন করব। আসুন খুব সাবধানে মন দিয়ে আনন্দ সহকারে আমাদের গৌর সুন্দরের জন্মবৃত্তান্ত শ্রবণ করি। শ্রী শ্রী গৌরচন্দ্রের জন্ম বর্ণন। জয় জয় মহাপ্রভু শ্রী গৌর সুন্দর, জয় জগন্নাথ পুত্র মহামহেশ্বর, জয় নিত্যানন্দ গদাধরের জীবন, জয় জয় অদ্বৈত আদি ভক্তের শরণ। ভক্ত গোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তিলভ্য হয়। পুনঃ ভক্ত সঙ্গে প্রভু পদে নমস্কার, স্ফুরুক জিহবায় গৌরচন্দ্র অবতার। জয় জয় শ্রী করুণা সিন্ধু গৌরচন্দ্র, জয় জয় শ্রীবাস বিগ্রহ নিত্যানন্দ। অবিজ্ঞাত দুই ভাই আর যত ভক্ত, তথাপি কৃপায় তত্ত্ব করেন সুবক্ত। ব্রহ্মাদির স্ফূর্তি হয় কৃষ্ণের কৃপায়, সর্বশাস্ত্রে বেদে ভাগবতে এই গায়। তথা হি শ্রী ভাগবতে প্রচোদিতা যেন পুরা সরস্বতী, বিতন্নতা যস্য সতীম স্মৃতিম হৃদি, সলক্ষণা প্রাদুর্ভূত কিলাশাত, সমে ঋষিণা মৃষভা প্রসীদতাম। পূর্বে ব্রহ্মা জন্মিলেন নাভিপদ্ম হইতে, তথাপিও শক্তি নাই কিছুই দেখিতে। তবে যবে সর্বভাবে লইলা শরণ, তবে প্রভু কৃপায় দিলেন দর্শন। তবে কৃষ্ণ কৃপায় স্ফুরিলা সরস্বতী, তবে সে জানিলা সর্ব অবতার স্থিতি। হেন কৃষ্ণচন্দ্রের দুর্গেয় অবতার, তান কৃপা বিনে কার শক্তি জানিবার। অচিন্ত অগম্য কৃষ্ণ অবতার লীলা, সেই ব্রহ্মা ভাগবতে আপনে কহিলা। দশম স্কন্ধে কো বেত্তি ভূমন ভগবান পরাত্মন, যোগেশ্বরোত্তীর ভবত স্ত্রীলোক্যাং, কাহং কথং বা কতি বা কহে কদেতি, বিস্তারয়ন ক্রীড়সি যোগমায়াম। কোন হেতু কৃষ্ণচন্দ্র করে অবতার, কার শক্তি আছে তত্ত্ব জানিতে তাহার। তথাপি শ্রী ভাগবতে গীতায় যে কয়, তাহা লিখি যে নিমিত্তে অবতার হয়। তথা হি শ্রী গীতায়াং অর্জুনং প্রতি ভগবদ্বাক্যম, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থান অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ধর্ম পরাভব হয় যখনে যখনে, অধর্মের প্রবলতা বাড়ে দিনে দিনে। সাধুজন রক্ষা দুষ্ট বিনাশ কারণে, ব্রহ্মা আদি প্রভুরে করেন বিজ্ঞাপনে। তবে প্রভু যুগধর্ম স্থাপন করিতে সাঙ্গপাঙ্গে অবতীর্ণ হন পৃথিবীতে। কলিযুগে ধর্ম হয়
হরিসংকীর্তন এতদর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন। এই কহে ভাগবতে সর্বতত্ত্বসার, কীর্তন নিমিত্ত গৌরচন্দ্র অবতার। তথা শ্রী ভাগবতে একাদশ স্কন্ধে যুগাবতার প্রসঙ্গে বলা আছে, কথং প্রস্তাবে বসুদেব নারদ সংবাদে ইতি দাপর উর্দিশ स्तुवन्ति जगदीश्वरं नानातन्त्रविधानेन कलावपि तथा शृणु कृष्णवर्णं तिशाह कृष्णं सङ्गपङ्गस्त्रपार्षदं यज्ञै संकीर्तनप्रायैर्भजन्ति যজন্তি সুমেধস। কলিযুগে সর্বধর্ম হরি সংকীর্তন। সব প্রকাশিলেন চৈতন্য নারায়ণ। কলিযুগে সংকীর্তন ধর্ম পালিবারে অবতীর্ণা হইলা প্রভু সর্বপরিকরে। প্রভুর আজ্ঞায় আগে সর্বপরিকর, জন্ম লভিলেন সবে মানুষ ভিতর। মানুষের শরীরে সব অবতীর্ণ হয়ে গেলেন। কি অনন্ত কি শিব বিরিঞ্চি ঋষিগণ, যত অবতারের পার্শ্বদ আত্মগণ। ভাগবত রূপে জন্ম হইল সবার, কৃষ্ণ সে জানেন যার অংশে জন্ম যার। সবাই মনুষ্য জন্ম গ্রহণ করে ফেললেন এবং ভগবানই একমাত্র জানেন যে কার অংশে কোন দেহে কার অংশ আছে। কারো জন্ম নবদ্বীপে, কারো চাটিগ্রামে, কেহ রাড়ে উড়োদেশে, শ্রীহট্টে পশ্চিমে। নানা স্থানে অবতীর্ণ হইলা ভক্তগণ, নবদ্বীপে আসি হইল সবার মিলন। সর্ববৈষ্ণবের জন্ম নবদ্বীপ গ্রামে, কোনো মহাপ্রিয় দাসের জন্ম অন্য স্থানে। শ্রীবাস পণ্ডিত আর শ্রীরাম পণ্ডিত, শ্রী চন্দ্রশেখর দেব ত্রৈলোক্য পূজিত। ভবরোগ বৈদ্য মুরারি নাম যাঁর, শ্রীহট্টে এই সব বৈষ্ণবের অবতার। পুণ্ডরিক বিদ্যানিধি বৈষ্ণব প্রধান, চৈতন্য বল্লভ দত্ত বাসুদেব নাম। চাটিগ্রামে হইল তা সবার পরকাশ, বুড়নে হইল অবতীর্ণ হরিদাস। রারো মাঝে এক চাকা নামে আছে গ্রাম, জহি অবতীর্ণ নিত্যানন্দ ভগবান। হারাই পণ্ডিত নাম শুষ্ক শুদ্ধ বিপ্ররাজ, মূলে সর্বপিতা তানে করি পিতা ব্যাজ। কৃপা সিন্ধু ভক্তিদাতা শ্রী বৈষ্ণব ধাম, রারে অবতীর্ণ হইলা নিত্যানন্দ রাম। মহাজয় জয়ধ্বনি পুষ্প পরিশম, সঙ্গপে দেবতাগণে কইলেন তখন। সেই দিন হইতে রারমণ্ডল সকল, পুনঃ পুনঃ বাড়িতে লাগিল সুমঙ্গল। ত্রিহুতে পরমানন্দ পুরীর প্রকাশ, নীলাচলে যার সঙ্গে একত্র বিলাস। গঙ্গাতীর পুণ্য স্থান, সকল থাকিতে বৈষ্ণব জন্মই কেনে স্বচ্ছ দেশেতে। আপনে হইল অবতীর্ণ গঙ্গা তীরে, সঙ্গের পার্শ্বদ কেনে জন্মায়েন দূরে দূরে। যে যে দেশ গঙ্গা হরিনাম বিবর্জিত, যে যে দেশে পাণ্ডব নাহি গেলা কদাচিত। সেসব জীবেরে কৃষ্ণ বৎসল হইয়া, মহাভক্ত সব জন্মায়েন আজ্ঞা দিয়া। সংসার তারিতে শ্রী চৈতন্য অবতার, স্বচ্ছ দেশে স্বচ্ছ কুলে আপন সমান। জন্মাইয়া বৈষ্ণবে সবারে করে ত্রাণ। যেই দেশে যেই কুলে বৈষ্ণব অবতরে, তাহার প্রভাবে লক্ষ যোজন নিস্তরে। যে স্থানে বৈষ্ণবগণ করেন বিজয়, সেই স্থান হয় অতি পূর্ণ তীর্থময়। অতএব সর্বদেশে নিজ ভক্তগণ, অবতীর্ণ কইলা শ্রী চৈতন্য নারায়ণ। নানা স্থানে অবতীর্ণ হইলা ভক্তগণ, নবদ্বীপে আসি সবার হইল মিলন। নবদ্বীপে হইব সবার অবতার, অতএব নবদ্বীপে সবার মিলন সবার। নবদ্বীপ হেনগ্রাম ত্রিভুবনে নাই, জহি অবতীর্ণ হইলা চৈতন্য গোসাই। অবতরিবেন প্রভু জানিয়া বিধাতা, সকল সম্পূর্ণ করি থইলেন তথা। নবদ্বীপ সম্পত্তি কে বর্ণিবারে পারে, এক ঘাটে লক্ষ লোক স্নান করে। ত্রিবিধ বয়সে এক জাতি লক্ষ লক্ষ, সরস্বতী প্রসাদে সবেই মহাদক্ষ। সবে মহা অধ্যাপক করি গর্ব ধরে, বালকেও ভট্টাচার্য সনের কক্ষা করে। নানা দেশ হইতে লোক নবদ্বীপে যায়, নবদ্বীপে পড়িলে সে বিদ্যারস পায়। অতএব পড়ুয়ার নাহি সমুচ্চয়, লক্ষ কোটি অধ্যাপক নাহিক নিশ্চয়।
রমা দৃষ্টিপাতে সর্বলোক সুখে বসে, ব্যর্থকাল যায় মাত্র ব্যবহার রসে। কৃষ্ণরাম ভক্তিশূন্য সকল সংসার, প্রথম কলিতে হইল ভবিষ্য আচার। ধর্ম কর্ম লোক সবে এই মাত্র জানে, মঙ্গলচণ্ডীর গীতে করে জাগরণে। দম্ভ করি বিশ্বহরি পূজে কোনো জম, পুত্তলি করয়ে কেহ দিয়া বহু ধম। ধন নষ্ট করে পুত্র কন্যার বিবায়, এই মতো জগতের ব্যর্থকাল যায়। যেবা ভট্টাচার্য চক্রবর্তী মিশ্র সব, তাহারাও না জানে সব গ্রন্থ অনুভব। শাস্ত্র পড়াইয়া সবে এই কর্ম করে, শ্রোতার সহিত জমপাশে ডুবি মরে। না বাখানে যুগধর্ম কৃষ্ণের কীর্তন, দোষ বিনা গুণ কার না করে কথম। যেবা সব বিরক্ত তপস্বী অভিমানী, তা সবার মুখেতেও নাহি হরিধ্বনি। অতি বড় সুকৃতি সে স্নানের সময়, গোবিন্দ পুণ্ডরিকাক্ষ নাম উচ্চারয়। গীতা ভাগবত যে যে জনেতে পড়ায়, ভক্তির ব্যাখ্যান নাহি তাহার জিহবায়। এই মতো বিষ্ণু মায়া মোহিত সংসার, দেখি ভক্ত সব দুঃখ ভাবেন অপার। কেমনে এই জীব সব পাইবে উদ্ধার, বিষয় সুখেতে সব মজিল সংসার। বলিল কেহ নাই লয় কৃষ্ণ নাম, নিরবধি বিদ্যাকুল করেন ব্যাখ্যাম। সকার্য করেন সব ভাগবতগম, কৃষ্ণ পূজা গঙ্গা স্নান কৃষ্ণের কথম। সবে মিলি জগতের করে আশীর্বাদ, শীঘ্র কৃষ্ণচন্দ্র করো সবারে প্রসাদ। সেই নবদ্বীপে বৈশে বৈষ্ণব অগ্রগণ্য, অদ্বৈত আচার্য নাম সর্বলোকে ধন্য। জ্ঞান ভক্তি বৈরাগ্যের গুরু মোক্ষতর, কৃষ্ণ ভক্তি বাখানিতে যেহেন শঙ্কর। ত্রিভুবনে আছে যত শাস্ত্রের প্রচার, সর্বদা বাখানে কৃষ্ণ পদভক্তি সার। তুলসীর মঞ্জরি সহিত গঙ্গা জলে, নিরবধি সেবী কৃষ্ণ মহাকুতহলে। হুঙ্কার করে কৃষ্ণ আবেশের তেজে, সে ধ্বনি ব্রহ্মাণ্ড ভেদি বৈকুণ্ঠেতে বাজে। যে প্রেমের হুঙ্কার শুনিয়া কৃষ্ণনাথ, ভক্তিবশে আপনে সে হইলা সাক্ষাৎ। অতএব অদ্বৈত বৈষ্ণব অগ্রগণ্য, নিখিল ব্রহ্মাণ্ডে যাঁর ভক্তিযোগ ধন্য। এই মতো অদ্বৈত বৈশের নদিয়ায়, ভক্তিযোগ শূন্য লোক দেখি দুঃখ পায়। সকল সংসার মত্ত ব্যবহার রসে, কৃষ্ণ পূজা বিষ্ণু ভক্তি কারো নাহি বাজে। বাসুলি পুজোয় কেহ নানা উপহারে, মদ্যমাংস দিয়া কেহ যক্ষ পূজা করে। নিরবধি নৃত্যগীত বাদ্য কোলাহল, না শুনে কৃষ্ণের নাম পরম মঙ্গল। কৃষ্ণশূন্য মঙ্গলে দেবের নাহি সুখ, বিশেষে অদ্বৈত মনে পান বড় দুঃখ। স্বভাবে অদ্বৈত বড় কারুণ্য হৃদয়, জীবের উদ্ধার চিন্তে হইয়া সদয়। মোর প্রভু আসি যদি করে অবতার, তবে হয় এই সকল জীবের উদ্ধার। তবে তো অদ্বৈত সিংহ আমার বড়াই, বৈকুণ্ঠ বল্লভ যদি দেখাই হেতাই। আনিয়া বৈকুণ্ঠনাথ সাক্ষাৎ করিয়া, নাচিব গাইব সর্বজীব উদ্ধারিয়া। নিরবধি এই মতো সংকল্প করিয়া, সেবেন শ্রীকৃষ্ণ পদ একচিত্ত হইয়া। অদ্বৈতের কারণে চৈতন্য অবতার, সেই প্রভু কহিয়েছেন বারবার। সেই নবদ্বীপে বৈশে পণ্ডিত শ্রীবাস, যাহার মন্দিরে হইল চৈতন্য বিলাস। সর্বকাল চারি ভাই গায়ে কৃষ্ণ নাম, ত্রিকাল করয়ে কৃষ্ণ পূজা গঙ্গা স্নান। নিগুড়ে অনেক আর বৈশে নদিয়ায়, পূর্বে সবে জন্মিলেন ঈশ্বর আজ্ঞায়। শ্রী চন্দ্রশেখর জগদীশ গোপীনাথ, শ্রীমান শ্রী গরুর মুরারি গঙ্গাদাস। একে একে বলিতে হয় পুস্তক বিস্তার, কথার প্রস্তাবে নাম লইব জানি যার। সবেই স্বধর্মপর সবেই উদার, কৃষ্ণ ভক্তি বহি কেহ না জানে আর। সবে করে সবারে বান্ধব ব্যবহার, কেহ কারো না জানেন নিজ অবতার। বিষ্ণু ভক্তি শূন্য দেখি সকল সংসার, অন্তরে দহয়ে বড় চিত্ত সবাকার। কৃষ্ণ কথা শুনিবেক নাহি হেন জম, আপনা আপনি সবে করেন কীর্তন। দুই চারি দণ্ড থাকি অদ্বৈত সভায়, কৃষ্ণ কথা প্রসঙ্গে সকল দুঃখ পায়। দগ্ধ দেখে সকল সংসার ভক্তগণ, আলাপের স্থান নাহি করেন ক্রন্দন। সকল বৈষ্ণব মেলি আপনে আপনি অদ্বৈতে, প্রাণীমাত্র কারে কেহ নারে বুঝাইতে। দুঃখ ভাবি অদ্বৈত করেন উপবাস, সকল বৈষ্ণবগণে
ছাড়েন দীর্ঘশ্বাস, কেন বা কৃষ্ণের নৃত্য, কেন বা কীর্তন, কারে বা বৈষ্ণব বলি কিবা সংকীর্তন। কিছু নাহি জানে লোক, ধন পুত্র আসে, সকল পাষণ্ডী মেলি বৈষ্ণবেরে হাসে। চারি ভাই শ্রীবাস মিলিয়া নিজ ঘরে, নিশা হইলে হরিনাম গায়ে উচ্চ ঈশ্বরে। শুনিয়া পাষণ্ডী বলে হইল প্রমাদ, এ ব্রাহ্মণ করিবে গ্রামের উৎপাত। মহাতীব্র নরপতি যবন ইহার, এ আখ্যান শুনিলে প্রমাদ নদিয়ার। কেহ বলে ব্রাহ্মণে এই গ্রাম হইতে, ঘর ভাঙি ঘুচাইয়া ফেলাই মুস্রোতে। এ বামুনে ঘুচাইলে গ্রামের মঙ্গল, অন্যতা যবনে গ্রাম করিবে কবল। এই মতো বলে যত পাষণ্ডীর গণ, শুনি কৃষ্ণ বলি কান্দে ভাগবতগণ। শুনিয়া অদ্বৈত ক্রোধে অগ্নি হেন জলে, দিগম্বর হইল সর্ব বৈষ্ণবেরে বলে। শুনো শ্রীনিবাস গঙ্গাদাস শুক্লাম্বর, করাইব কৃষ্ণ সর্বনয়ন গোচর। সবা উদ্ধারিবে কৃষ্ণ আপনে আসিয়া, বুঝাইবে কৃষ্ণ ভক্তি সবা তোমা সবা লইয়া। যবে নাহি পারো তবে এই দেহ হইতে, প্রকাশিয়া চারিভূত চক্র লইমু হাতে। পাষণ্ডীরে কাটিয়া করিমু স্কন্ধ নাশ, তবে কৃষ্ণ প্রভু মোর মুই তাঁর দাস। এই মতো অদ্বৈত বলেন অনুক্ষণ, সংকল্প করিয়া পূজে কৃষ্ণের চরণ। ভক্ত সব নিরবধি একচিত্ত হইয়া, পূজে কৃষ্ণ পাদ পদ্ম ক্রন্দন করিয়া। সর্বনবদ্বীপে ভ্রমে ভাগবতগণ, কোথাও না শুনে ভক্তিযোগের কথন। কেহ দুঃখ চাহে নিজ শরীর এরিতে, কেহ কৃষ্ণ বলি শ্বাস ছাড়য়ে কান্দিতে। অন্য ভালো মতে কার নাড়ুচয়ে মুখে, জগতের ব্যবহার দেখি পায় দুঃখে। ছাড়িলেন ভক্তগণ সর্ব উপভোগ, অবতরিবারে প্রভু করিলা উদ্যোগ। ঈশ্বর আজ্ঞায় আগে শ্রী অনন্ত ধাম, রারে অবতীর্ণ হইলা নিত্যানন্দরাম। মাঘ মাসে শুক্লা ত্রয়োদশী শুভ দিনে, পদ্মাবতী গর্ভে এক চাকা নাম গ্রামে, হারাই পণ্ডিত নামে শুদ্ধ বিপ্ররাজ। মূলে সর্বপিতা তানে করে পিতা ব্যাজ, কৃপা সিন্ধু ভক্তিদাতা প্রভু বলরাম। অবতীর্ণ হইলা ধরি নিত্যানন্দ নাম, মহাজয় জয়ধ্বনি পুষ্প বরিশম। সঙ্গপে দেবতাগণ করিলা তখন, সেই দিন হইতে রারমণ্ডল সকল, বাড়িতে লাগিল পুনঃ পুনঃ সুমঙ্গল। যে প্রভু পতিত জনে নিস্তার করিতে, অবধূত বেশ ধরি ভ্রমিলা জগতে। অনন্তের প্রকাশ হইলা হেন মতে, এবে শুনো কৃষ্ণ অবতরিলা যেন মতে। নবদ্বীপে আছে জগন্নাথ মিশ্রবর, বসুদেব প্রায় তেহ স্বধর্মে তৎপর। উদার চরিত্র তেহ ব্রাহ্মণের সীমা, হেন নাহি যাহা দিয়া করিব উপমা। কি কশ্যপ দশরথ বসুদেব নন্দ, সর্বময় তত্ত্ব জগন্নাথ মিশ্রচন্দ্র। তান পত্নী শচী নাম মহাপতিব্রতা, মূর্তিমতী বিষ্ণু ভক্তি সেই জগন্মাতা। বহুতর কন্যার হইল তিরোভাব, সবে এক পুত্র বিশ্বরূপ মহাভাগ। বিশ্বরূপ মূর্তি যেন অভিন্ন মদন, দেখি হরষিত দুই ব্রাহ্মণী ব্রাহ্মণ। জন্ম হইতে বিশ্বরূপ হইল বিরক্তি, বৈষ্ণবের সকল শাস্ত্রেতে সকল স্ফূর্তি। বিষ্ণু ভক্তি শূন্য হইল সকল সংসার, প্রথম কলিতে হইল ভবিষ্য আচার। ধর্ম তিরোভাব হইলে প্রভু অবতরে, ভক্ত সব দুঃখ পায় জানিলা অন্তরে। তবে মহাপ্রভু গৌরচন্দ্র ভগবান, শচী জগন্নাথ দেহে হইলা অধিষ্ঠান। জয় জয় ধ্বনি হইল অনন্ত বদনে, স্বপ্নপ্রায় জগন্নাথ মিশ্র শচী শুনে। মহাতেজ মূর্তিমন্ত হইল দুইজনে, তথাপিও লখিতে না পারে অন্যজনে। অবতীর্ণ হইলেন ঈশ্বর জানিয়া, অবতীর্ণ হইবেন ঈশ্বর জানিয়া, ব্রহ্মা শিব আদি স্তুতি করেন আসিয়া। অতি মহাবেদ গোপ্য এ সকল কথা, ইহাতে সন্দেহ কিছু নাহিক সর্বথা। ভক্তি করি ব্রহ্মাদি দেবের শুনো স্তুতি, যে গোপ্য শ্রবণে হয় কৃষ্ণে রতিমতি। জয় জয় মহাপ্রভু জনক সবার, জয় জয় সংকীর্তন হেতু অবতার। জয় জয় বেদ ধর্ম সাধু বিপ্রপাল, জয় জয় অভক্ত দমন মহাকাল। জয় জয় সর্বসত্য
সত্যময় কলেবর, জয় জয় ইচ্ছাময় মহামহেশ্বর, যে তুমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের বাস, সে তুমি শ্রী শচী গর্ভে করিলা প্রকাশ। তোমার যে ইচ্ছা কে বুঝিতে তার পাত্র, সৃষ্টিস্থিতি প্রলয় তোমার লীলা মাত্র। সকল সংসার যার ইচ্ছায় সংহারে, সে কি কংস রাবণ বধিতে বাক্যে নারে। তথাপিও দশরথ বসুদেব ঘরে, অবতীর্ণ হইলা বধিলা তা সবারে। এতে কে বুঝে প্রভু তোমার কারণ, আপনি সে জানো তুমি আপনার মন। তোমার আজ্ঞায় এক এক সেবকে তোমার, অনন্ত ব্রহ্মাণ্ড পারে করিতে উদ্ধার। তথাপি তুমি সে আপনে অবতরী, সর্বধর্ম বুঝাও পৃথিবী ধন্য করি। সত্যযুগে তুমি প্রভু শুভ্র বর্ণ ধরি, তপধর্ম বুঝাও আপনে তপ করি। কৃষ্ণাজিন দণ্ড কমণ্ডলী জটা ধরি, ধর্মস্থাপ ব্রহ্মচারী রূপে অবতরী। ত্রেতাযুগে হইয়া সুন্দর রক্তবর্ণ, হই যোগ্য পুরুষ বুঝাও যোগ্য ধর্ম। শ্রুক শ্রব হস্তে যজ্ঞ আপনে করিয়া, সবারে লওয়াও যজ্ঞ যাজ্ঞিক হইয়া। দিব্য মেঘ ও শ্যামবর্ণ হইয়া দাপরে, পূজা ধর্ম বুঝাও আপনে ঘরে ঘরে। পীতবাস শ্রীবৎসাদি নিজ চিহ্ন ধরি, পূজা করো মহারাজ রূপে অবতরী। কলিযুগে বিপ্ররূপে ধরি পীতবর্ণ, বুঝাবারে বেদ গোপ্য সংকীর্তন ধর্ম। কতেক বা তোমার অনন্ত অবতার, কার শক্তি আছে ইয়া সংখ্যা করিবার। মৎস্যরূপে তুমি জলে প্রলয়ে বিহর, কূর্মরূপে তুমি সব জীবের আধার। হয়গ্রীব রূপে করো বেদের উদ্ধার, আদি দৈত্য দুই মধু কৈটব সংহার। শ্রী বরাহ রূপে করো পৃথিবী উদ্ধার, নরসিংহ রূপে করো হিরণ্য বিদার। বলিরে ছল অপূর্ব বামন রূপ হই, পরশুরাম রূপে করো নিক্ষত্রিয়ামহী। রামচন্দ্র রূপে করো রাবণ সংহার, হলধর রূপে করো অনন্ত বিহার। বুদ্ধরূপে দয়া ধর্ম করহ প্রকাশ, কল্কি রূপে করো ম্লেচ্ছগণের বিনাশ। ধন্বন্তরী রূপে করো অমৃত প্রদান, হংসরূপে ব্রহ্মাদিরে কহ তত্ত্বজ্ঞান। শ্রী নারদ রূপে বীণাধরি কর গান, ব্যাসরূপে কর নিজ তত্ত্বের ব্যাখ্যান। সর্বলীলা লাবণ্য বৈদগ্ধি করি সঙ্গে, কৃষ্ণরূপে বিহর গোকুলে বহু রঙ্গে। এই অবতারে ভাগবত রূপ ধরি, কীর্তন করিবা সর্বভক্তি পরচারী। সংকীর্তনে পূর্ণ হইবে সকল সংসার, ঘরে ঘরে হইবে প্রেম ভক্তির পরচার। কি কহিব পৃথিবীর আনন্দ প্রকাশ, তুমি নৃত্য করিবা মিলিয়া সর্বদাস। যে তোমার পাদপদ্ম নিত্য ধ্যান করে, তা সবার প্রভাবেই অমঙ্গল হরে। পদতলে খণ্ডে পৃথিবীর অমঙ্গল, দৃষ্টিমাত্রে 10 দিক হয় সুনির্মল। বাহুতুলি নাচিতে স্বর্গের বিঘ্ন নাশ, হেন যশ হেন নৃত্য হেন তোর দাস। তথাহি পদ্মপুরাণে পদ্মাভ্যাং ভূমের্দিশ দৃগভ্যাং দৌর্ভ্যশ্চ মঙ্গলং দিবা। বহুধৎসাদতে রাজন কৃষ্ণভক্তস্য নৃত্যত। সে প্রভু আপনে তুমি সাক্ষাৎ হইয়া, করিবা কীর্তন প্রেম ভক্তগোষ্ঠী লইয়া। এ মহিমা প্রভু বর্ণিবার কার শক্তি, তুমি বলাইবে বেদ গোপ্য বিষ্ণু ভক্তি। মুক্তি দিয়া যে ভক্তি রাখহ গোপ্য করি, আমি সব যে নিমিত্তে অভিলাষ করি। জগতের প্রভু তুমি দিবা হেন ধন, তোমার কারুণ্য সবে ইহার কারণ। যে তোমার নামে প্রভু সর্বযজ্ঞ পূর্ণ, সে তুমি হইলা নবদ্বীপে অবতীর্ণ। এই কৃপা করো প্রভু হইয়া সদয়, যেন আমা সবার দেখিতে ভাগ্য হয়। এতদিনে গঙ্গার পুরিল মনোরথ, তুমি ক্রীড়া করিবা যে চির অভিমত। যে তোমারে যজ্ঞেশ্বর সবে দেখে ধ্যানে, সে তুমি বিদিত হইলা নবদ্বীপ গ্রামে। নবদ্বীপ প্রতিও থাকুক নমস্কার, শচী জগন্নাথ গৃহে যথা অবতার। এই মতো ব্রহ্মাদি দেবতা প্রতিদিনে গুপ্তে রহি ঈশ্বরের করেন স্তবনে। শচী গর্ভে বৈশে
সর্বভুবনের বাস, ফাল্গুনী পূর্ণিমা আসি হইল প্রকাশ। অনন্ত ব্রহ্মাণ্ডে যত আছে সুমঙ্গল, সেই পূর্ণিমায় আসি মিলিলা সকল। সংকীর্তন সহিত প্রভুর অবতার, গ্রহণের ছলে তাহা করেন প্রচার। ঈশ্বরের কর্ম বুঝিবার শক্তিকার, চন্দ্রে আচ্ছাদিল রাহু ঈশ্বর ইচ্ছায়। সর্বনবদ্বীপে দেখে হইল গ্রহণ, উঠিল মঙ্গল ধ্বনি শ্রীহরি কীর্তন। অনন্ত অর্বুদ লোক গঙ্গা স্নানে যায়, হরিবোল হরিবোল বলি সবে ধায়। হেন হরিধ্বনি হইল সর্ব নদিয়ায়, ব্রহ্মাণ্ড পুরিয়ার ধ্বনি স্থান নাহি পায়। অপূর্ব শুনিয়া সব ভাগবতগণ, সবে বলে নিরন্তর হউক গ্রহণ। সবে বলে আজি বড় বাসিহ উল্লাস, হেন বুঝি কিবা কৃষ্ণ করিলা প্রকাশ। গঙ্গা স্নানে চলিলা সকল ভক্তগণ, নিরবধি চতুর্দিকে হরি সংকীর্তন। কিবা শিশু বৃদ্ধ নারী সজ্জন দুর্জন, সবে হরি হরি বলে দেখিয়া গ্রহণ। হরিবোল হরিবোল সবে এই শুনে, সকল ব্রহ্মাণ্ডে ব্যাপিলে হরিধ্বনি। চতুর্দিকে পুষ্পবৃষ্টি করে দেবগণ, জয় শব্দে দুন্ধুবি বাজয়ে অনুক্ষণ। হেনই সময় প্রভু জগৎ জীবন, অবতীর্ণ হইলেন শ্রী শচীনন্দন। রাহু কবল ইন্দু পরকাশ নাম সিন্ধু, কলিমর্দন বাজে বানা। পহু ভেল পরকাশ ভুবন চতুর্দশ, জয় জয় পড়িল ঘোষণা। দেখিতে গৌরাঙ্গ চন্দ্র নদিয়ার লোক, শোক সব নাশল, দিনে দিনে বাড়ল আনন্দ। দুন্ধুপি বাজে শত শঙ্খ গাজে, বাজে বেণু বিষাম। শ্রীচৈতন্য ঠাকুর নিত্যানন্দ প্রভু, বৃন্দাবন দাসগান। জিনিয়া রবিকর শ্রীঅঙ্গ সুন্দর, নয়নে হেরই না পারি। আয়ত লোচন ঈষদ বঙ্কিম, উপমা নাহিক বিচারি। আজু বিজয়ে গৌরাঙ্গ অবনীমণ্ডলে, চৌদিকে শুনিয়া উল্লাস। এক হরিধ্বনি আব্রহ্ম ভরি শুনি, গৌরাঙ্গ চাঁদের পরকাশ। চন্দনে উজ্জ্বল বক্ষ পরিসর, দোলয়ে তথি বনমাল। চাঁদ সুশীতল শ্রীমুখ মণ্ডল, আজানু বাহু বিশাল। দেখিয়া চৈতন্য ভুবনে ধন্য ধন্য, উঠয় জয় জয় নাথ। কই নাচত কই গায়ত, কলি হইল হরিষে বিষাদ। চারি বেদ শিরমুকুট চৈতন্য, পামর মূর নাহি জানে। শ্রীচৈতন্য চন্দ্র নিতাই ঠাকুর, বৃন্দাবন দাস গানে। প্রকাশ হইলা গৌরচন্দ্র, 10 দিকে উঠিল আনন্দ। রূপকোটি মদন জিনিয়া, হাসে নিজ কীর্তন শুনিয়া। অতি সুমধুর মুখ আঁখি, মহারাজ চিহ্ন সব দেখি। শ্রীচরণে ধ্বজ বজ্র শোভে, সব অঙ্গে জগমন লোভে। দূরে গেল সকল আপদ, ব্যক্ত হইল সকল সম্পদ। শ্রীচৈতন্য নিত্যানন্দ যাম, বৃন্দাবন দাস গুণগান। চৈতন্য অবতার শুনিয়া দেবগণ, উঠিল পরম মঙ্গল রে। সকল তাপহর শ্রীমুখ চন্দ্র দেখি, আনন্দে হইলা বিহবল রে। অনন্ত ব্রহ্মা শিব আদি করি যত দেব, সবেই নররূপ ধরি রে। গায়েন হরি হরি গ্রহণ ছল করি, লখিতে কেহ নাহি পারে রে। 10 দিক ধায় লোক নদিয়ায়, বলিয়া উচ্চ হরি হরি রে। মানুষে দেবে মেলি, একত্র হইয়া কেলি। আনন্দে নবদ্বীপ পুরী রে। শচীর অঙ্গনে সকল দেবগণে, প্রণাম হইয়া পড়িলারে। গ্রহণ অন্ধকারে লখিতে কেহ নারে, দুর্গেয় চৈতন্যের খেলারে। কেহ পরে স্তুতি কাহারো হাতে ছাতি, কেহ চামর ঢুলায় রে। পরম হরিষে কেহ পুষ্প বরিষে, কেহ নাচে গায়ে বাইরে। সব ভক্ত সঙ্গে করি আইলা গৌর হরি, পাষণ্ডী কিছুই না জানে রে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্য
নিত্যানন্দ বৃন্দাবন দাস রসগান রে। দুন্ধুবি ডিন্ডিম সকল জয়ধ্বনি, মঙ্গল জয়ধ্বনি, গায় মধুর রসালো রে। বেদের অগোচর আজি ভেটব, বিলম্বে নাহি আর কাল রে। আনন্দে ইন্দ্রপুর মঙ্গল কোলাহল, সাজো সাজো বলি সাজরে। বহুত পুণ্য ভোগ ভাগ্যে চৈতন্য পরকাশ, পাওল নবদ্বীপ মাঝেরে। অন্যে হন্যে আলিঙ্গন চুম্বন ঘন ঘন, লাজ কেহ নাহি মানে রে। নদিয়া পুরন্দর জনম উল্লাসে, আপন পর নাহি জানে রে। ওই ছন কৌতুকে আইলা নবদ্বীপে, চৌদ্দিকে শুনি হরি নাম রে। পাইয়া গৌর রস বিহবল পরবশ, চৈতন্য জয় জয় গান রে। দেখিল শচীগৃহে গৌরাঙ্গ সুন্দরে, একত্রে ওইছে কোটি চান্দরে। মানুষ রূপ ধরি গ্রহণ ছল করি, বলয়ে উচ্চ হরি নাম রে। সকল শক্তি সঙ্গে আইলা গৌরচন্দ্র, পাষণ্ডী কিছুই না জানে রে। শ্রীচৈতন্য নিত্যানন্দ চাঁদ প্রভু যান, বৃন্দাবন দাস রসগান রে। ইতি শ্রীচৈতন্য ভাগবতে আদিখণ্ডে শ্রী গৌরাঙ্গচন্দ্র জন্ম বর্ণনং নাম দ্বিতীয়োধ্যায়।